হ্যালো আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্কর্পিয়ান। ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে মেডিকিংসে আছি। মেডিকিংস থেকে তোমাদেরকে স্ট্রেটনার দেখাবো। অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট থাকে যে আপনি স্ট্রেটনারগুলো দেখাবে। সো কেমি ব্র্যান্ডের দেখতেই পাচ্ছ, এটা প্রাইস মেবি 1300, তাই না? না, এটা প্রাইস হবে শুধু 750 টাকা। 750 টাকা। এই যে এটা হচ্ছে পিকচার, একটু খুলেও এটা দেখাবো 1300 টাকা আমরা। করে বিক্রি করি। এটা মডেল হলো 473। 473, ওকে। যেটা ঠিক নিতে আছে, এই যে চাবে এটার ওই যে ভোল্টেজটা দেখায় দেন। এটা হচ্ছে তোমার বলো 220 থেকে 240। নরমালি এইটাই আর কি দরকার হয়। ফ্রিকোয়েন্স পাওয়ার 4.w, আমরা ঠিক এটা আছে। খুলে দেখাবো কি কি কাজ করতে পারবে তোমরা, ঠিক আছে? অনেকগুলো এখানে কিন্তু আইটেম আছে, সবগুলোই দেখিয়ে দিব। এই যে দেখো, এটা দিয়ে হচ্ছে তোমরা হেয়ার স্টাইলের কাজ করবে। এটা হেয়ার স্ট্রেটনার না, এটা হচ্ছে কার্লার, ঠিক আছে? এটা কার্লার দিয়ে কাজ করতে পারবে। যে দেখতেই পাচ্ছ ভিতরের দিকে আছে। প্রাইস কত ভাইয়া এটার? এটা বলে দিলাম 750। 750 টাকা, ঠিক আছে। আমরা এখন আরো একটা দেখাবো। আমরা স্ট্রেটনার এবং সবকিছু মোটামুটি দেখে দেবো। এটা ভিএনজি ব্র্যান্ডের। এটা খুবই ভালো। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই ভালো হবে, ফ্ল্যাট একদম। তোমরা এটা ইউজ করতে পারো, খুব ভালো হবে। এই যে দেখো, এটা হচ্ছে বিভিন্ন পার্লারে ইউজ করা হয় এবং সবচেয়ে বেশি ভালো। এটা একটু খুলে দেখাবো ভাই আমরা। এই যে এটা হচ্ছে তোমার স্ট্রেটনারটা, এটা হচ্ছে ইয়াটা দেখো। এই যে প্লেটটা কিন্তু খুবই ভালো। সবসময় স্ট্রেটনার নেওয়ার আগে এভাবে দেখে নেবে যে প্লেটটা একসাথে লাগছে কিনা। এটা কত প্রাইস? এটা পড়বে 1100 টাকা। 1100 টাকা পড়বে না? এটা খুবই ভালো। এটার আমি বক্সটা দেখাই দিই। আর এই যে ভোল্টেজটা, ভোল্টেজ হচ্ছে 220 থেকে 50 না? সো ঠিক আছে, এটা 240 250 হয় নরমালি। এটা 1100 টাকা পড়বে, ঠিক আছে। 1100 টাকা পড়বে। সো নিয়ে তোমরা, যেটা ভালো আমি ভালোই বলবো। হ্যাঁ, এখন আরেকটা দেখে দেবো, এটা আমি নিজে পার্সোনালি ইউজ করি। সো এই জিনিসটা অনেক বেশি ভালো আমার মনে হয়, কেন জানি। একটু ধরেন, এটা যেহেতু সিকন ইয়ার মধ্যে আছে, যে প্লেটটা দেখো খুবই ভালো হবে প্লেটটা। প্রাইস কত পড়ছে এটা? এটা শুধু 650 টাকা। 650 কত? 650। 650 প্রাইস পড়ছে। 650 খুব ভালো। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কি? এটা ভিগোর না? ঠিক আছে। সো এটার প্রাইস রেঞ্জ আমরা জানিয়ে দেবো। এটা হ্যাঁ, কেচি, যারা কেচি স্টেট মেশিন খুঁজেন, খবর নিছিলা? আচ্ছা। শিওর। সো আমি এখন তোমার এটা আশা দেখিয়ে বলে দিব, দিছি। খুবই সুন্দর। হ্যাঁ, এটা হলো ভিগোর। হ্যাঁ, ভিগোর ব্র্যান্ডের। এটার আমরা ইয়াটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো। এটা কেচি টাইপের। হ্যাঁ, হ্যাঁ। এটা আপনারা অনেকেই খুঁজেন, খুবই বেটার। এই দেখেন কেচি টাইপের। ও আচ্ছা, এই যে সামনের দিকে এরকম করে ধরে তোমরা স্ট্রেট করতে পারবে। কেচি সো টাইপ। প্রাইস থাকছে কত? এটার দাম থাকবে হলো, এই যে এটা, না 1580 টাকা। এটা তো আমরা এখানে বিক্রি এই যে করি। পিকচারটা দেখাচ্ছি। picture। ওকে, সো কত প্রাইস এটা? এটা পড়বে 1000 টাকা। 1000 1000 না, 900 টাকা ধরবো। 900 টাকা করে আছে। সো খুব কম প্রাইসে কিন্তু তোমরা ইয়া পাবা, ভালো একটা ইয়া পাবা না? এই যে কেমি ব্র্যান্ডের, এইটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং একটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার। কেমি ব্র্যান্ডের খুবই চলে। মানে যারা আসলে বাসায় করতে চান, তাদেরও তো হাই হ্যাঁ। প্রোফাইল তো লাগে না, তাদের জন্য এগুলি এনাফ। ওকে, সো কেমি ব্র্যান্ডের এটাও কিন্তু বেশ ভালো। এই যে দেখো, এটার দাম পড়বে শুধু 600 টাকা। 600 টাকা, শুধু 600 টাকা। ওকে, সো আমরা বড়গুলো পরে দেখাবো, আগে স্ট্রেটনারগুলো শেষ করে ফেলি। এটা কত আছে? এটাও ভিগোরের না? হ্যাঁ, ভিগোর। এটা কি একই রকম না না, নাকি? একটু চেঞ্জ আছে। আচ্ছা, সো এটা একটু দেখাচ্ছি আমি তোমাদেরকে। এটাও বেশ ভালো কোয়ালিটিটা। হ্যাঁ, এটা কেচি টাইপের। হ্যাঁ, ওই একই ঘুরে ফিরে কাছাকাছি, কিন্তু এটা একটু অন্য টাইপের। এটার যে প্লেটটা কিন্তু একটু বড় না? এটা হ্যাঁ, ঠিক একটু আর আছে। কিছু না। এই যে আর কিছুই না, জাস্ট এটা কত রেঞ্জ? এটা দাম পড়বে হলো 980 টাকা। 230 পর্যন্ত ভোল্টেজ করা 980 টাকা। 980 টাকা করে প্রাইস থাকবে। ওকে, আমরা আরো একটা দেখিয়ে দিচ্ছি যে এটা কত? প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট এবং ছবি আমরা দেখাইতে হবে। হ্যাঁ, তাহলে আমি সেম জিনিসটা দিতে পারবো। ওকে, যে যেটা নিবা সেটা ক্যামের screenshot এটা দিয়ে একটু নিবা। বেশি ভালোটা। হ্যাঁ, এটা হাই প্রোফাইল যারা চান তাদের জন্য দেখেন। ওকে, ওয়াও, এটা অস্থির। প্লেটটাই তো আপনি অনেক যে তিনটা টাইপ কাজ করতে পারবেন, সব ধরনের কাজ আছে। এটা অনেক ভালো, ক্যামের মধ্যে সবচেয়ে বেস্ট এটা। হ্যাঁ, কত এটা? এটার দাম পড়বে 1200 টাকা। 1200 টাকা পড়বে না? এটা খুবই ভালো। আচ্ছা, কেমির অনেকগুলো আছে, সবচেয়ে আমার মনে হয় যে ব্র্যান্ড ভালো হচ্ছে কেমি। সো এটা হচ্ছে আরো একটা। এই যে দেখো, এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া? দেখতে হবে। ওকে, সো এটাও আমরা দেখিয়ে দিব। এটার প্রাইস রেঞ্জ কেমন হবে? এটা অনেক গেটা বড়াসটা আসলে, দেখছেন? এই যে এই এটাও ভালো। গেটআপটা দেখবে। এটা পড়বে 900 টাকা। এটা পড়বে হচ্ছে 900 টাকা করে। 900 না, 850 টাকা রাখবো। 800 টাকা। ওকে, ঠিক আছে। আমি দাম কমাই দিচ্ছি। এখন আমরা আরেকটা দেখেছি, হেয়ার ড্রায়ারও দেখাবো আমরা, ঠিক আছে? সো আগে এটা দেখেন, এটার পিকচারটা দেখাই আমরা। এই যে এটা হচ্ছে তোমার ইয়ার পিকচারটা ভিএনজি। সো এটা হচ্ছে ফ্ল্যাট আয়রনেরটা। হ্যাঁ, সো এটাও কিন্তু রেঞ্জটা খুবই কম হবে। এই যে এটা না, প্লেটটা কিন্তু বেশ ভালো। সো এটার প্রাইস রেঞ্জ কেমন? এটার প্রাইস পড়বে হলো শুধু আপনার জন্য, আমাদের পেজের জন্য 1000 টাকা পড়বে। 1000 টাকা করে। সো এটাও কিন্তু 1000 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। একদম কমাই দিচ্ছি। আচ্ছা, সো স্ট্রেটনার এই যে আচ্ছা, আমি একটা স্টেটটা দেখাচ্ছি, সবচেয়ে হাই প্রোফাইল স্টেটটার এখানে যেটা, এটা সোলাঙ্কির। হ্যাঁ, এটা হলো সবচেয়ে, সোকানি। হ্যাঁ এটা সবচেয়ে হাই। সোকানির এটা সবচেয়ে হাই একটা প্রোফাইল। এই যে দেখেন, কি কি আছে? একদম সেট আছে না? হ্যাঁ, এটা সেট। ও আচ্ছা, এই যে ক্লিপের সেটও আছে, মানে এগুলো পার্লারে ইউজ হয়, তাই না? হ্যাঁ, এই যে
950 950 হচ্ছে ফারেনহাইট টেম্পারেচার ম্যাক্স টেম্পারেচার এটা। জি। এটা হচ্ছে পিকচারটা, এটা খুলে দেখালাম না, যেখানে দেখো সেম টু সেমই পাবা। এখানে যেটা দেখতে পাচ্ছ প্রাইস কত ভাইয়া? এটা পড়বে 1550 টাকা 1550 টাকা। এটা কিন্তু পার্লারে ইউজ করা হয়, সো যারা পার্লারের জন্য নিতে চাচ্ছ হাই প্রোফাইল চান তাদের জন্য তারা এটা নিতে পারো। আচ্ছা, কেমি ব্র্যান্ডের এটা হচ্ছে ডাবল কাজ করতে হ্যাঁ পারবে। 3 পার্ট ওকে, সেটা একটু পিয়াটা দেখাই দিই, বক্সটা দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে বক্সটা, দেখো এটা 3 পার্টের, মানে তো কালারও করতে পারবে আবার স্ট্রেটও করতে পারবে, তাই না? এই যে আইয়ে এটা হচ্ছে তোমার কালারও করতে পারবে স্ট্রেটও করতে পারবে। প্রাইস কত ভাই 900 এটা? টাকা। 900 টাকা প্রাইস থাকছে। শেষ আচ্ছা, আমরা আরেকটা দেখিয়ে দিব, নোভা। নোভারটাও কিন্তু ওই যে তোমরা কালার ইউজ করতে পারবে আবার সাথে হচ্ছে স্ট্রেট নাও। স্ট্রেট করতে পারবে, সব ধরনের পার্ট আছে এই 3টা যে পার্ট। এটা দিয়ে মেবি হচ্ছে কালারের Colour এটা এটা করা করছে। হয় না? সো প্রাইস জি। কত? এটার দাম পড়বে হলো নোভা, এটা 700 টাকা পড়বে। 700 টাকা করে পড়বে। ওকে, ঠিক আছে। আমরা হচ্ছে ভিএনজির আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটাও বেশ ভালো। এটা কিন্তু নর্মালি যারা হচ্ছে যে র্যান্ডম ইউজ করো, যে আমি র্যান্ডম চুল স্ট্রেট করি বাইরে বের হওয়ার আগে, তারা এটা নিতে পারো। এটার দাম পড়বে 1100 টাকা। 1100 টাকা, ঠিক আছে। এখন কিছু হেয়ার ড্রায়ার দেখাবো ভাইয়া। হেয়ার ড্রায়ারের হচ্ছে বড়টা দেখাই না? এটার এই যে এটা মোজার, হ্যাঁ আইয়ে উঠাও আছে, সাথে এটা আবির উঠাও মোজার, এটা পড়বে 700 টাকা। এটা 700 টাকা না? আমরা একটু ইয়াটা দেখাই দিই। এই যে একদম একদম মানে ফুল সেটআপে রয়েছে এটা। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকা। এখন আরেকটা হেয়ার ড্রায়ার দেখিয়ে দিব তোমাদেরকে, যাতে আপনারা কষ্ট না পান এইভাবে বলছি আজকে, হ্যাঁ এটাও বেশ ভালো। এটা মোজার, এটা দাম এটাও পড়বে মজার 600 না? টাকা। এটা 600 টাকা, কম প্রাইসের মধ্যে আছে। এটা একটা আছে হচ্ছে কেমি। কেমিটা কত হবে ভাইয়া? এটা 600 টাকা। এটাও 600 টাকা না? এগুলো হচ্ছে দেখা যায় কি যে যারা আমরা র্যান্ডম ইউজ করি তাদের জন্য এটা বেস্ট। 600 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আছে। না আরো আছে, আচ্ছা, এইটা হচ্ছে কত? এটা পড়বে 450 টাকা। এটা পড়বে হচ্ছে 450 টাকা। 450 ছোট, টাকা শুধু 400 টাকা। এটা 400 টাকা। এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটু ছোটর ভিতরে আছে হেয়ার ড্রায়ার। এটাও বেশ ভালো, 400 টাকা অনলি না? আর এটা যদি যারা একটু হাই প্রোফাইল কিনে নিতে চান তাদের জন্য এটা 1100 টাকা। একটু দেখিয়ে দেবেন, প্যাকেট দেখালে হবে ভাই, খুলতে হবে না। এই যে এইটাও কিন্তু তোমরা এটা পাচ্ছ হ্যাঁ 1100 টাকা। 1100 টাকাতে। সো এটা চাইলে নিয়ে নিতে পারো। মডেল নাম্বার হচ্ছে 3200। যাক, খুবই আরেকটা ভালো। দেখাচ্ছি। আর ইয়ে মিনি স্টেপলার করে কই? ওকে, সো মিনি স্ট্রেট না দেখাবো না? আর কারো যদি মিনি স্টেপলার লাগে 250 করে। এগুলো হচ্ছে 250 টাকা সবগুলো করে। অনেক এগুলো colour কিন্তু আছে। কালার অনেকগুলো আছে, সো ভাইদের থেকে তোমরা দেখে নিয়ে নিতে পারবে। 250 আর 250 টাকা করে কিন্তু প্রাইস থাকবে। মিনি স্ট্রেটারগুলো অনেক কিউট হয় এবং ইউজ করা ইজি হয়। সো ঠিক আছে, আমি ছিলাম কিন্তু মেরি কিংসে। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা চলে আসতে পারো। আদারওয়াইজ অনলাইনে অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবে।